ভাগ্যবতী আর কিছুক্ষণের ভেতরেই এখানে চলে আসবে। বেশ মা, তুমি চলে যাও। আদি রাক্ষসী সেখান থেকে চলে যায়। তারপরেই সেই তরুণীকে নিয়ে কালনাসার ভাগ্যবতী এসে হাজির হয়। নীল দিঘি, দেখেছো তো, আবার চলে এসেছি। আর এবার দেখো, আগের থেকেও বেশি তরুণীকে ধরে নিয়ে এসেছি। রানী ভাগ্যবতী, আপনার জন্যই তো অপেক্ষা করছিলাম আমি। আপনার জন্য একটা সুখবর আছে। সুখবর? কি সুখবর আছে আমার জন্য? দ্রুত বল আমাকে। সুখবর শুনতে আমার আবার খুব ভালো লাগে। আপনার সাথে তো দেখছি রাজকন্যা উর্মিমালাও আছে। হ্যাঁ, তা তো আছি। একে আমি ধরে এনেছি। আমার হাত থেকে একবার পালিয়ে গিয়েছিল। ভেবেছিল ওকে আর ধরতে পারবো না আমি। সে আপনি ওকে সাথে এনে ভালোই করেছেন, কারণ ওকেই তো এখন প্রয়োজন। ওকে প্রয়োজন মানে? দেখুন রানী ভাগ্যবতী, রাজকন্যা উর্মিমালা বিধাতার এক শক্তিশালী সৃষ্টি। তাই রাজকন্যা উর্মিমালাকে যদি আপনি বলি দেন, তাহলে আপনি আজীবনের জন্য সুন্দরী হয়ে যাবেন। আপনাকে আর 15 দিন পর পর সুন্দরী তরুণীদের ধরে নিয়ে আসতে হবে না। কি বলছিস নীল দিঘি? এটা তাহলে অনেক ভালো সংবাদ, কারণ বারবার এই সুন্দরী তরুণীদের খোঁজাও অনেক বড় ঝামেলার ব্যাপার। ভাগ্যবতী, তুমি আমাকে বলি দিয়ে সুন্দরী হবে, সেটাও সম্ভব নাকি? যার মন খুঁজছি তার উপরের সৌন্দর্যে কি চাই আসে? সেসব নিয়ে তোকে ভাবতে হবে না উর্মিমালা। তুই নিজের মৃত্যুর জন্য প্রস্তুতি নে। ওদিকে লীলাবতী আর পদ্মকমল উর্মিমালাকে উদ্ধার করার জন্য ময়ূর পালকে চেপে বরফ রাজ্যের উদ্দেশ্যে রওনা দিল। ওদিকে কি অবস্থা কে জানে। আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে বোন। চিন্তা তো আমারও হচ্ছে বোন। উর্মিমালাকে ওই ভাগ্যবতী কি অবস্থায় রেখেছে কে জানে। আমার আর কিছু ভালো লাগছে না বোন। ওইটুকু একটা কন্যার সাথে শেষ পর্যন্ত কিনা আমাকে লড়াই করতে হবে। ভাগ্যবতী তো আমার কন্যার বয়সেরই। বোন, এখন আমাদের আবেগ দিয়ে ভাবলে চলবে না, আমাদের কন্যার কথা ভাবতে হবে। বরফ রাজ্যে পৌঁছাতে এত সময় কেন লাগছে বোন? আমার তো আর ভালো লাগছে না। আর কতক্ষণ লাগবে? বোন, প্রায় চলে এসেছি, চিন্তা করিস না বোন। লীলাবতী আর পদ্মকমল চলে আসে বরফ রাজ্যে। বরফ রাজ্যে তো চলে এলাম, কিন্তু ভাগ্যবতী উর্মিমালাকে নিয়ে কোথায় যেতে পারি এটা কি করে জানতে পারবো? বোন চল, আমরা আমাদের দুজনের শক্তি এক করে উর্মিমালাকে খুঁজে বের করার চেষ্টা করি। হতে পারে আমরা উর্মিমালাকে পেয়েও যেতে পারি। হ্যাঁ বোন, তাই করতে হবে আমাদের। লীলাবতী এমনটা বলার পরে পদ্মকমল সহ বরফ রাজ্যের এক পাশে নেমে যায়। আর দুবোন দুজনের হাতে হাত রেখে উর্মিমালার বর্তমান অবস্থা দেখার চেষ্টা করে। বোন, এই তো উর্মিমালাকে দেখতে পাচ্ছি। ও তো নীলদিঘির কাছেই আছে, আর সাথে ভাগ্যবতী কালনা সুধীরকেও দেখতে পাচ্ছি। কিন্তু ওরা উর্মিমালাকে নীলদিঘির কাছে কেন নিয়ে গেছে সেটা জানার জন্য এখনই আমাদের নীলদিঘির কাছে যেতে হবে বোন। পদ্মকমল লীলাবতী সহ নীলদিঘির দিকে যাওয়ার জন্য রওনা দেয়। তখনই সেখানে আদি রাক্ষসী চলে আসে। হা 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 হা, আমি জানতাম তোরা তোদের উর্মিমালাকে উদ্ধার করার জন্য আসবি। এজন্য আমাকেই আসতে হলো তোদের এই চেষ্টাকে ব্যর্থ করতে। আমাদের চেষ্টা ব্যর্থ করতে মানে? আমাদের চেষ্টা কেন তুমি ব্যর্থ করবে? আমি, আমার বোন কিংবা উর্মিমালা তোমার কি ক্ষতি করেছি?
ক্ষতি তো করেছিস তোরা। তুই আমার কথা শুনিসনি। বলেছিলাম তোর অর্ধেক শক্তি আমার পুত্রকে দিয়ে দিতে, কিন্তু তোরা তা করিসনি। আর আজ আমি যখন তোদের পেয়ে গেছি, তখন প্রতিশোধ তো নিতেই হবে। আদি রাক্ষসী, তোমার ভালোর জন্য বলছি আমরা, আমাদের পথের সামনে থেকে সরে যাও। না, আমি তোদের সামনে থেকে সরে যাব না। ওদিকে তোদের উর্মিমালাকে ভাগ্যবতী বলে দিবে, আর এদিকে আমি তোদের শেষ করব। আমার বোনকে শেষ করবে তুমি? আদি রাক্ষসী, তুমি হয়তো আমার বোনের সম্পর্কে সবটা না জেনেই লড়াই করতে এসেছো। আমি জেনে শুনেই তোদের সাথে লড়াই করতে এসেছি। আর দেখ তোদের এখন আমি কি করি। কোনো ব্যাপার না, একবার তোদের দুর্বল করতে পারেনি তাতে কি, এবার তো পারবই। বোন, ওকে একেবারে শেষ করে দে। ওর সাথে দীর্ঘ সময় ধরে লড়াই করার মতো সময় কিন্তু আমাদের নেই। ওকে দ্রুত শেষ করে দে। ঠিক বলেছিস বোন, আমাদের যত দ্রুত সম্ভব আদি রাক্ষসীকে একেবারে শেষ করে উর্মিমালার কাছে যেতে হবে। আরে একই দেখছি আমি, লীলাবতীর একই ভয়ঙ্কর রূপ। একজন মা চাইলে তার সন্তানের জন্য অনেক রূপ ধারণ করতে পারে। লীলাবতী নিজের জাদু শক্তি দিয়ে আদি রাক্ষসীকে আক্রমণ করে। আদি রাক্ষসী লীলাবতীর আক্রমণে ধীরে ধীরে শেষ হয়ে যেতে থাকে। না, আমাকে ছেড়ে দে লীলাবতী, আমাকে ছেড়ে দে। আমার এখনো অনেক কাজ বাকি আছে। আমার পুত্রকে নিজের আসল রূপে ফেরাতে হবে। তোমার পুত্র নিজের আসল রূপে না ফেরাই উত্তম। সে তো দিঘি রূপে সাধারণ মানুষের ক্ষতি করে যাচ্ছে। এরপর যদি আবার নিজের আসল রূপে ফিরে আসে, তখন তোর পাপের বোঝা আরো বেড়ে যাবে। না, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। বোন, তুই ওর কোনো কথাই শুনিস না, শেষ করে দে ওকে। বোন, আদি রাক্ষসী তো শেষ। এবার আমাদের উর্মিমালার কাছে যেতে হবে। ঠিক বলেছিস, এবার আমাদের কন্যাকে বাঁচাতে হবে। নীলাবতী আর পদ্মকমল নীল দিঘির কাছে যাওয়ার জন্য অগ্রসর হয়। আমাকেও তোমার মা আর মামুনির সাথে যেতে হতো। কেন? তুমি কেন আমার মা আর মামনির সাথে যেতে চাচ্ছ? তুমি সেখানে গিয়ে কি করবে? তুমিও তো আমার মতোই ছোট। কারণ বরফ রাজ্য আমাদের, আর আমাদের রাজ্য আমাদের তো ফিরে পেতেই হবে। তাই আমি এখন বরফ রাজ্যে যাব। রাজকুমার অরুণ, এ কি বলছেন আপনি? আপনি এখন সেখানে যেতে পারেন না, কারণ আপনাকে দেখে রাখার দায়িত্ব তো আমাদের। আমার চিন্তা তোমাদের করতে হবে না টুনি, আমার কিছুই হবে না। আমাকে বরফ রাক্ষস রাজ্যের সাথে লড়াই করতে হবে। কিন্তু আপনি তো বলেছিলেন আপনি পূর্ণবয়স্ক না হওয়া পর্যন্ত বরফ রাক্ষস রাজের সাথে লড়াই করতে পারবেন না। হ্যাঁ বলেছিলাম, কিন্তু আমার মনে হয় কোনো একটা উপায় নিশ্চয়ই আছে, যার দ্বারা আমি বরফ রাক্ষস রাজকে উচিত শিক্ষা দিয়ে বরফ রাজ্য আমাদের খোকসের দখলে নিয়ে আসতে পারবো। দেখুন রাজকুমার, সবটা নিশ্চিত হয়ে না জেনে আপনার এত বড় ঝুঁকি নেওয়াটা উচিত হবে না। সে না হয় আমি বুঝবো, আমার উপরেই ছেড়ে দাও। আমি যাচ্ছি আমার বাবার কাছে। ওদিকে লীলাবতী আর পদ্মকমল পৌঁছে যায় নীল দিঘির কাছে। ভাগ্যবতী, তোমার সাহস কি করে হলো আমার কন্যাকে পুনরায় ধরে আনার? আরে, রাজকন্যা লীলাবতী এখানে। রানী ভাগ্যবতী, সময় নষ্ট করবেন না। উর্মিমালা আপনার সাথেই আছে। এখনই উর্মিমালাকে বলে দিন
এখনই ওকে শেষ করে দিন। না রানী ভাগ্যবতী, এ কাজ করবেন না। রাজকন্যা উর্মিমালার মা রেখে গিয়ে আপনাকে চরম শাস্তি দিবে। রানী ভাগ্যবতী, আমার কথা শুনুন। আমি কি করব সে আমি জানি। আর রাজকন্যা লীলাবতী, এর আগে আমাকে ভয় দেখিয়ে আপনার কন্যাকে উদ্ধার করে নিয়ে গিয়েছিলেন, তাই না? কিন্তু এবার আর তা হবে না। মানে বোন, এই ভাগ্যবতী কি নীলদিঘির কথা শুনবে নাকি? ওকে আটকা। হ্যাঁ বোন, ওকে তো আমি আটকাবই। আমার কন্যার কোনো ক্ষতি আমি হতে দিব না। আমার কন্যাকে আমি বাঁচাবই। লীলাবতী ভাগ্যবতীকে বন্দি করার জন্য মন্ত্র পড়ে। ততক্ষণে ভাগ্যবতী নিজের শক্তি দিয়ে উর্মিমালাকে দু টুকরো করে রক্তাক্ত করে দেয়। না, উর্মিমালা, এ কি হলো? আমার চোখের সামনে এ কি ঘটে গেল? উর্মিমালা, আমার নয়নের মণি। নীলদিঘি, দেখ, তোর কথা মতো উর্মিমালাকে শেষ করে দিলাম আমি, তাও আবার ওর মায়ের সামনে। আমার শক্তি সম্পর্কে তোমার কোনো ধারণা নেই ভাগ্যবতী। আমি আমার কন্যাকে ঠিক বাঁচিয়ে নেব। যাই হয়ে যাক না কেন, আমি আমার কন্যাকে ঠিক জীবন্ত করে তুলব। হে বিধাতা, আমাকে শক্তি দিন, আমাকে সাহায্য করুন। আমি যে কাজ করতে যাচ্ছি এরপর হয়তো আমি আর থাকবো না, কিন্তু আপনি দয়া করে আমার কন্যার পাশে থাকবেন। বোন, তুই কি করতে চাচ্ছিস? তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের? লীলাবতী কি পারবে ওর কন্যার জীবন ফিরিয়ে আনতে? জানতে হলে প্রকৃতি কন্যা সিজন 3-এর পরবর্তী পর্ব দেখতে ভুলবে না। ধন্যবাদ।